আজকে প্রথমেই অনলাইনে নানের অর্ডারটা করে নাও, কারণ আজকে তোমাদের যে রেসিপিটা দেখাতে চলেছি সেটা নান বা রুটির সাথে খুবই ডেলিশিয়াস লাগবে। এই আফগান গ্রিন চিকেন কারি। এই চিকেন কারিটা প্রচণ্ড রিফ্রেশিং আর ইজি টু মেক একটা রেসিপি। ইজি কুকিং স্টেপগুলো ফলো করলেই তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে এই সিম্পল মাইন্ড রিফ্রেশিং রেসিপিটা। সঙ্গে আমি তোমাদের হোস্ট কেয়া আর শেফ আবির। তাহলে চলো রেসিপিটা শুরু করছি। রেসিপিটার জন্য আমাদের দরকার কিছু ফ্রেশ ধনেপাতা, 4-5টা কাঁচা লঙ্কা, আদা, 2টো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 10-12 কোয়া রসুন। এই ফ্রেশ ইনগ্রেডিয়েন্টগুলোর সাথে হাফ কাপ টক দই দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। স্মুথ পেস্টটা রেডি। কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার এই গ্রিন পেস্টটার মধ্যে একে একে মশলাগুলো মেশাতে হবে। গরম মশলা, নুন, জিরে পাউডার, হলুদ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। এই যে পেস্টটা রেডি হয়েছে, হাফটা যাবে চিকেন ম্যারিনেশনে আর হাফটা গ্রেভির জন্য রেখে দিতে হবে। এর মধ্যে নেওয়া হয়েছে 700 গ্রাম কারি কাট চিকেন, তার মধ্যে 2টো ড্রামস্টিকও রয়েছে। আর ড্রামস্টিকের একটু নিচের দিকে লিগামেন্টটাকে যদি এইভাবে কাটা হয় তাহলে ড্রামস্টিকের শেপটা কিন্তু পারফেক্ট থাকবে। আর একটা ড্রামস্টিক কেটে তোমাদেরকে ভিডিওতে বোঝানোর চেষ্টা করছি। ঠিক অ্যাঙ্কেলের একটু ওপরেই সাদা কালারের লিগামেন্ট থাকবে, সেটাকেই কেটে দিতে হবে। এইবার চিকেনগুলোকে হাফটা পেস্ট দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেশনে এক্সট্রা কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই। শুধু 60 ml রিফাইন অয়েল দিয়ে ম্যারিনেশন কমপ্লিট করে 8 ঘন্টার জন্য রেখে দিলে ভালো, তবে 15 মিনিট রাখলেও কোনো অসুবিধা নেই। চিকেন ম্যারিনেশনটা কমপ্লিট। এবার রেডি করে নেওয়া হচ্ছে চিকেনের গ্রেভিটা। একটা প্যানে 70 থেকে 80 ml তেল অ্যাড করে এর মধ্যে তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ ফোড়নে দিয়ে এর মধ্যে বাকি হাফটা পেস্ট অ্যাড করে দেওয়া হলো। মিডিয়াম আছে পেস্টটাকে কড়াইতে চালিয়ে যেতে হবে যাতে নিচে ধরে না যায়। এক মিনিট ফ্রাই করে দেওয়ার পর কিছু কসুরি মেথি এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। তোমরা দেখতেই পাচ্ছ মশলাগুলো এখানে ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে 100 থেকে 120 ml জল অ্যাড করে মশলাগুলো ভালোভাবে মিক্সড করে একদম লো ফ্লেমে ফুটতে দিতে হবে। এবার ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে হালকা রোস্ট করে নিতে হবে। তার জন্য একটা কড়াইয়ে 25 গ্রাম মতো বাটার অ্যাড করে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দেওয়া হলো। এখানে আরেকটা কথা বলে রাখছি, ম্যারিনেট করে রাখা পেস্টটা অ্যাড করে দিতে হবে গ্রেভিতে। চিকেনগুলো খুব ভালো করে রোস্ট করে নিতে হবে। চিকেনের গায়ে এরকম ব্রাউন কালার ধরে গেলে চিকেনগুলোকে এবার গ্রেভির সাথে অ্যাড করে দিতে হবে। এবার গ্রেভিটাকে লো ফ্লেমে ঢেকে দিতে হবে 7 মিনিটের জন্য।
7 মিনিট পর চিকেনগুলোকে একটু উল্টে পাল্টে নিয়ে আবার কভার করে দিতে হবে আরো 7 মিনিটের জন্য। আমাদের আফগানি গ্রিন চিকেন কারি রেডি। তোমাদের প্রথমে যেটা বলছিলাম, চিকেন ড্রামস্টিকটা কিন্তু পারফেক্ট শেপেই আছে। আর 30 সেকেন্ড অপেক্ষা করার পর গ্যাসটা অফ করে দেওয়া হলো। আশা করি তোমাদের নানটা অর্ডার করে দেওয়া হয়ে গেছে। যে কোনো গেস্টের সামনে কিন্তু ফুড অ্যাপিয়ারেন্সটা অসাধারণ লাগবে। তো আজকেই বানিয়ে ফেলো আফগানি গ্রিন চিকেন কারিটা। আগামী দিন দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি নিয়ে এই চ্যানেলেই। সো স্টে টিউনড উইথ আস।